আসসালামু আলাইকুম। স্বপ্ন টেলিকম সৌভির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকেও আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। তো আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আর আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। তো আজকে মূলত একটি এফআরপি লক নিয়ে আপনাদের সামনে আসছি। তো এটা হচ্ছে Y7 2019। তো এই মডেলের ফোনটা সচরাচর সবাই এফআরপি লক সারাতে পারেন বা অন্যান্য ফোনও সারিয়ে থাকেন, কিন্তু মূলত আজকের এই ভিডিওতে আমি এই ফোনটা নিয়ে আসার পেছনে একটা কারণ হচ্ছে যে এই ফোনটার মধ্যে আমি টক ব্যাক অন করে চেষ্টা করছি, চালাতে পারিনি আমি এফআরপি লক। তারপরে আপনি ইমার্জেন্সি কলের মাধ্যমে চেষ্টা করছি, এফআরপি লক চালাতে পারি নাই। তো এটা একটু ভিন্ন ধর্মী আর কি, আমরা হাতের সাহায্যে এটা চালাতে পারবো না, যে কারণে এই ফোনটি নিয়ে আপনাদের সামনে আসা। তো এই ফোনটার এফআরপি লক চালাতে হলে অবশ্যই আপনাদেরকে কম্পিউটার সাহায্য নিতে হবে, সফটওয়্যারের মাধ্যমে এফআরপি লকটা চালাতে হবে, যে কারণে মূলত আপনাদের সামনে এই ফোনটিকে নিয়ে আসা। তো এখন আমি স্টেপ বাই স্টেপ করে দেখাবো যে কীভাবে আপনারা এই ধরনের সমস্যার সমাধান করবেন। আর আমি দেখাবো যে টক ব্যাকের মাধ্যমে বা ইমার্জেন্সি কলের মাধ্যমে যদি আপনি এটা সারাতে যান, তাহলে আপনি কী ধরনের সমস্যার সম্মুখীন হবেন। তো আর কথা না বলে সরাসরি আপনাদেরকে আমি মূল ভিডিওতে নিয়ে যাব। তো তার আগে একটা অনুরোধ, যেটা না করলেই নয়, আমার চ্যানেলটা নতুন একটা চ্যানেল, সবাই জানেন। তো আমার এই চ্যানেলে অনেক ভিউয়ার দরকার। তো আশা করি আপনারা সকলে সহযোগিতা করবেন। তো তাই দয়া করে যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা বাজিয়ে দেন, তাহলে পরবর্তীতে আমার হয়তো বা কাজ আপনারা খুব সহজেই পাবেন। যদি আমি এখনই বলবো না সাবস্ক্রাইব করেন, আমার পুরো ভিডিওটা আপনি দেখেন। যদি মনে হয় হ্যাঁ কাজটা ঠিক আছে, আমি ঠিক মতো কাজ করি বা আমার কাজ দেখে আপনার উপকার হয়, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আর পারলে ভিডিওটা শেয়ার দিয়ে যাবেন। তো চলেন আর কথা না বললে আমরা সরাসরি মূল ভিডিওতে নিয়ে যাই। তো আমরা এখন সরাসরি মূল ভিডিওতে চলে আসছি। তো মূল ভিডিওতে এসেই আমি ফোনটি দেখতে পারতেছি, এটা হচ্ছে হাওয়াই Y7 2019-এর একটি ফোন। তো এই ফোনটির মধ্যে এফআরপি লক করে আছে। তো আমি যদি এটাকে এফআরপি লক চালাতে যাই, তাহলে আমাদের এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করা আছে। আমি গেট স্টার্ট দিয়ে দিলাম, নেক্সট, স্কিপ। তো দেখেন এখানে ওয়াইফাই কানেকশন চাচ্ছে। তো অন্যান্য যে ফোনগুলো আমরা এফআরপি লক চালিয়ে থাকি, সেক্ষেত্রে আমাদের এখানে এই স্কিপ বাটনটা আসে না, কিন্তু এটার মধ্যে স্কিপ বাটন আসছে। তো আমরা ট্রাই করে দেখি স্কিপ হয় কি না। আমাদের স্কিপ হচ্ছে না, কারণ ফোনটি এফআরপি লক করে আছে। আমরা সকলেই জানি যে এফআরপি লক করে থাকলে স্কিপ হয় না, তো এটা হচ্ছে না। তো আমাদেরকে একটি ওয়াইফাই কানেক্ট করতে হবে। তো আমি আমার দোকানে ওয়াইফাইটি কানেক্ট করে দিচ্ছি, কানেক্টিং। তো ওয়াইফাইটি কানেক্ট হয়ে গেছে। তো এখন আমাদের স্কিপ বাটন চলে গেছে এবং এখানে নেক্সট বাটন চলে আসছে। আমরা নেক্সটে যাব। এখানে পাসওয়ার্ড চাচ্ছে, যেহেতু আমরা পাসওয়ার্ডটা জানি না, তো জিমেল অ্যাকাউন্টও আমরা জানি না। তো আমাদের এখানে আমরা পুরোপুরি এখন ক্লিয়ার হলাম যে আমাদের ফোনটার মধ্যে এফআরপি লক আছে। তো এখন আমাদেরকে এফআরপি লকটি ছাড়াতে হবে। তো এফআরপি লক ছাড়ানোর জন্য আমরা অনেকেই বিভিন্ন ওয়ে অবলম্বন করে থাকি। যেমন আমি যদি চাই আমি যদি চাই ইমার্জেন্সি কলের মাধ্যমে অনেকে এফআরপি লক ছাড়িয়ে থাকে। তো আমি এখানে ইমার্জেন্সি যদি ট্রাই করি 112 ডায়াল, তো দেখেন এখানে একটা লেখা চলে আসছিল যে আগে ফার্স্টে আমাদের আনলক করতে বলতেছে, তারপরে এটা কাজ করবে, এরকম একটা লেখা আসছিল। তো আমি নেক্সট টাইম দেখাইতেছি। তো আমাদের ইমার্জেন্সি কল এখানে কাজ করলো না। তো দেন আমি যদি টক ব্যাক অন করি, তো আমি টক ব্যাক অন করতেছি, আমাদের টক ব্যাক অন হয়ে গেছে। তো আমি যদি টক ব্যাক অন করি, তো টক ব্যাকের মাধ্যমে যদি আমরা ঢুকি, তো দেখেন আমাদের লাস্টে এখানে কোনো অপশন নাই। আমরা সকলে জানি এখানে একটা অপশন থাকে ফিডব্যাক সার্ভিস বা এরকম একটা অপশন থাকে, যেটার মাধ্যমে আমরা ভিতরে ঢুকে এফআরপি লক ছাড়াই। তো এখানে সেই অপশনটা নাই। তো সুতরাং আমাদের টক ব্যাকেও কাজ হচ্ছে না। সেক্ষেত্রে আমরা টক ব্যাকটা অফ করে দেব। টক ব্যাকটা অফ করে দিলাম। তো আরেকটা ওয়ে হচ্ছে যে হটস্পটের মাধ্যমে আমরা এটাকে সারাইতে পারি। তো আমরা সেই ওয়েটা দেখব এখন। তো তার জন্য আমাদেরকে একটা ফোন নিতে হবে। তো আমি এখানে গিয়ে এখন আমি যদি আমার ওয়াইফাইটা ডিসকানেক্ট করে দিলাম। এখন আমি এখানে এই ফোনটার সাহায্যে আমি হটস্পট নিব।
আইফোন 1 2 3 4 5 6 7 তো কানেক্ট হয়ে গেছে আমাদের হটস্পটটা কানেক্ট হয়ে গেছে। দেখেন হটস্পট কানেক্ট হয়ে গেছে এখানে দেখেন। তো এখন যদি আমি হটস্পটটা ট্রাই করি সেই ক্ষেত্রে যা করতে হবে সেটা হচ্ছে আমাদের এখানে নেক্সট করে আমার হটস্পটটা অফ করে দিতে হবে। তো আমি ট্রাই করে দেখি, নেক্সট অফ। দেখেন এখানে হয়নি, আমি আবার ট্রাই করব। সেক্ষেত্রে আবার কানেক্ট করতে হবে। কানেক্ট হয়ে গেছে। তো আমি আবার নেক্সটে যাব, এটা অফ করে দেব। দেখেন এখন হয়েছে। তো এর মাধ্যমে আমরা কি করতে পারি, নতুন একটা লক অথবা নতুন একটা প্যাটার্ন সেট করে সেটার মাধ্যমে আমরা এফআরপি লক সারিয়ে থাকি। এফআরপি লক আমরা সারিয়ে থাকি। তো তার জন্য আমি যদি নো থ্যাঙ্কস যাই, তো কন্টিনিউ, দেখেন লেখাটা এখানে আবার চলে আসছে এবং কি সাদা হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমাদেরকে যা করতে হবে, ফোনটা অফ করতে হবে। অফ করলাম। তো অফ করে আবার সেট অন করতে হবে, তাহলে আমাদের মেনুটা চলে আসবে। কিন্তু হাতে কোনোভাবে ফোনটার করা সম্ভব না, এফআরপি লক সারানো সম্ভব না। সেই ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে কম্পিউটারের সহযোগিতা নিতে হবে। তো কম্পিউটারের সহযোগিতা যদি আমরা নিই, সেক্ষেত্রে আমরা দেখতে পারতেছি যে আমাদের একটা পিসি লাগবে। তো কম্পিউটারের সাহায্যে আমাদের এফআরপি লক রিমুভ করার জন্য আমাদের ফোনটা অবশ্যই খুলে নিতে হবে। তো আমরা ফোনটা খুলবো এখন। তো আমাদের ফোনটি খোলা শেষ। দেখি তো ফোনটা আমরা খুলে নিছি। তো এখানে মূলত কাজ হচ্ছে ফোনটা খোলার পিছনে ফোনটা বুট করতে হবে। বুট করার জন্য ফোনটা খুলে নিতে হয়, এটা উপর থেকে বুট হয় না বাটন চেপে। তো ফোনটা বুট করার জন্য আপনাদেরকে যা করতে হবে, এই পয়েন্টটার সাথে, তো ভালো করে লক্ষ্য করেন, এই পয়েন্টটার সাথে আমার এই পয়েন্টটা অ্যাডজাস্ট করে দিতে হবে। টুইজারের মাধ্যমে বা শূন্যের মাধ্যমে এই দুইটা পয়েন্ট অ্যাডজাস্ট করে আমরা যদি এখানে ইউএসবি কেবল ইন করি, তাহলে আমাদের ফোনটা বুট হয়ে যাবে এবং কম্পিউটার লাইন পাবে। তো আমরা ফোনটা খুলে নিছি। আমাদের এখন একটি লাগবে টুইজার। তো এখন আমরা সরাসরি চলে যাব কম্পিউটার ল্যাবে স্ক্রিনে। তো আমরা যদি কম্পিউটার স্ক্রিনে আসি, আমাদের কম্পিউটার স্ক্রিনে আমাদের প্রয়োজন হবে এই সফটওয়্যারটা। তো এই সফটওয়্যারের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো আমি সফটওয়্যারটা অন করে নিচ্ছি। তো আমাদের সফটওয়্যারটা ওপেন হচ্ছে। তো একটু ওয়েট করতে হবে এখানে আমাদের সকলকেই। এখানে আমাদের কোয়েলক্রামে চলে যেতে হবে। কোয়েলক্রামে চলে যে এখানে আমাদেরকে মডেল সিলেক্ট করে দিতে হবে। তো আমাদের মডেল হচ্ছে Y7 প্রাইম 2019। আমি মডেলটা সিলেক্ট করে দিছি। তো এখন আমাদেরকে যা করতে হবে তা হচ্ছে আমাদেরকে প্রথমেই আমাদের ফোনে বুটটা পাইয়ে নিতে হবে। তো আমাদের ফোনে বুটটা পাইলো কিনা তা দেখার জন্য আমাদের কম্পিউটার থেকে পিপাইটিসে গিয়ে আমরা চলে যাব ড্রাইভ ম্যানেজারে গিয়ে এখন আমরা আমাদের ফোনে বুটটা পাওয়াবো বা আমরা ইউএসবি কেবলটা কানেক্ট করব। আমাদের এইখানে এই দুইটা পয়েন্ট আমাদেরকে শর্ট করতে হবে। তো আমরা ফার্স্টে এই দুইটা পয়েন্ট আমরা শর্ট করে দিব। শর্ট করার পরে আমাদের এখানে পোর্টটা ঢুকাই দিতে হবে, চার্জিং পোর্টটা ঢুকিয়ে দিতে হবে।
আমাদের বুটটা পেয়ে গেছে, সেটা দেখার জন্য আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে যেতে হবে। দেখেন এই যে আমাদের এখানে বুট পেয়ে গেছে। তো এখন আমাদের ফ্ল্যাশটা এফআরপি লকটা রিমুভ করতে হবে। তার জন্য আমরা আবার আমাদের সেই সফটওয়্যারে চলে আসবো। এখানে আসার পর এখানে যদি আমরা রিফ্রেশ দেই, তো দেখেন এখানে যদি আমরা রিফ্রেশ দিই অটোমেটিক বুটটা পেয়ে যাবে। পেয়ে যাওয়ার পর জাস্ট আমরা রিমুভ এফআরপি, দেখেন এখানে রিমুভ এফআরপিতে আমরা একটা ক্লিক করব। দেখেন ক্লিক করার পরে আমাদের এখানে কাজ অলরেডি শেষ, মাত্র 2-3 সেকেন্ডের মধ্যে কাজ শেষ। ফাউন্ড ওকে বাইপাসিং এফআরপি, এটা অলরেডি সেরে গেছে। তো আমাদের কাজ শেষ, এখন আমরা ফোনটা অন করব। তো ফোনটা আমরা খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর আমরা ব্যাটারি কানেক্টর লাগাচ্ছি। তো ব্যাটারি কানেক্টর আমরা লাগিয়ে নিছি। তো ব্যাটারি কানেক্টর লাগানোর পর আমরা সেটটাকে অন করব। আমরা সেটটাকে অন করে নেব। তো আমাদের ফোনটা আমরা গেট স্টার্ট নেক্সট। এখন আমি যদি এখানে স্কিপ বাটনে চাপ দেই, তাহলে আমার ফোনটা কিন্তু স্কিপ হয়ে গেল। এখন কিন্তু আর ওয়াইফাই চাইলো না, কারণ আমাদের এফআরপি লকটা রিমুভ হয়ে গেছে। তো দেখেন আমি ফোনটাকে এখন একদম ওপেন করে দেখাচ্ছি। ফিনিশ ওকে। দেখেন আমাদের ফোনটা অন হয়ে গেছে। তো আশা করি আপনারা সকলে এই কাজটা বুঝতে পারছেন। তো এখন কথা হচ্ছে যে এই ফোনটা একটু ব্যতিক্রমী ধর্মীয় বলেই আমি আপনাদেরকে ভিডিওটা করে দেখালাম বা কাজটা করে দেখালাম। আশা করি সকলে আপনারা কাজটা বুঝতে পারছেন। তো মূলত সত্যি কথা বলতে আমি যেহেতু আমার চ্যানেলটা নতুন বা আমি অতটা অভিজ্ঞ না এই চ্যানেলের বিষয়ে বা ভিডিও করার বিষয়ে, যে কারণে হয়তো বা একটু আমি থতবত হয়ে যাই মাঝে মাঝে। আর হয়তো বা আমার ক্যামেরা সেটিং বা বিভিন্ন আর কি ঝামেলা আছে আমার এই ভিডিওর মধ্যে। তো আশা করি এগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং দয়া করে আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন আর লাইক করে দিয়ে যাবেন। তো আজকের মধ্যে এ পর্যন্তই। সকলে সুস্থতা কামনা করে আজকের মধ্যে এখানে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।